আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বরাবর আজকের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আলামিন রহমান। দর্শক আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 16 ইঞ্চি চার্জিং আর টেবিল ফ্যান, এবং কি খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী একটি চার্জিং টেবিল ফ্যান, এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি চার্জার টেবিল ফ্যান। দর্শক তার আগে অ্যাড্রেসটা বলে দেবো। এওয়ান বাংলা ইউটিউব চ্যানেল, মোবাইল নাম্বার 018450688417777198584। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। এবং আমার এই অনলাইন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। দর্শক চলে যাচ্ছে বিস্তারিত ভিডিওতে। দর্শক আজকে আপনাকে দেখাবো অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 16 ইঞ্চি চার্জার টেবিল ফ্যান, এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি চার্জার টেবিল ফ্যান, এবং কি সর্বোচ্চ বড় কথা ডাবল ব্যাটারি। এই প্রথম ডিফেন্ডার ব্র্যান্ডের ডাবল ব্যাটারি এবং দুটো ব্যাটারি, একটা ফ্যানের ভিতরে মানে দুটো ব্যাটারি, এবং খুবই স্পিড বেশি এবং হাই স্পিড মোটর, এবং ঝড়ের মতো বাতাস হবে। ঝড়ের মতো বাতাস হবে এই ফ্যানটা কিন্তু, এবং ডাবল ব্যাটারি, দুটো ব্যাটারি, একটা ব্যাটারি, এই যে একটা ব্যাটারি, দুটো ব্যাটারি হবে। এই যে 12 ভোল্ট লাগে বা 12 ভোল্ট, মানে দুটো ব্যাটারি লেখা আছে, 6 ভোল্টে দুটো ব্যাটারি আছে, দিকে দেখেন 2+6 ভোল্ট, এবং কি 4500 প্রতিটা ব্যাটারি এম্পিয়ার কিন্তু 4500 এম্পিয়ার, মোট 9000 এম্পিয়ার ব্যাটারি। এই প্রথম 9000 এম্পিয়ার ব্যাটারি চার্জার আর টেবিল ফ্যান। দর্শক খুবই সুন্দর এবং আনকমন রিচার্জেবল, এবং সাইজটা হবে 16 ইঞ্চি রিচার্জেবল টেবিল ফ্যান লেখা আছে দর্শক দেখেন। এবং এসিডিসি প্লাস এসিডিসি আপনি কারেন্টে চলবে এবং কারেন্ট সারা চালাতে পারবেন। এসিডিসি প্লাস এসিডিসি অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 16 ইঞ্চি চার্জার টেবিল ফ্যান। দর্শক খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব। এবং দর্শক বিস্তারিত দিয়ে কিন্তু সব কিছু লেখা আছে। দেখো মডেল নাম্বার দেখেন, এই মডেল নাম্বারটা 2956P মডেল নাম্বারটা, ডিফেন্ডার ব্র্যান্ড 2956P মডেল নাম্বার, এবং কি কত ভোল্ট 220 থেকে 240, এবং সব কিছু লেখা আছে। এসি ভোল্ট 12 ভোল্ট, এবং সব কিছু দেখে লেখা আছে। ওই যে সোলার প্যানেল এদিকে ডিটেল সব কিছু লেখা আছে। আপনি সোলারে চার্জ করতে পারবেন, সব কিছু সুযোগ সুবিধা পাবেন। কিন্তু আপনি যদি কোনো জায়গায় কারেন্ট না থাকে সেক্ষেত্রে আপনি সোলারও কিন্তু চার্জ করতে পারবেন, সেই সুবিধা কিন্তু এই জায়গায় ফ্যানের ভিতরে সব কিছু আছে কিন্তু। এবং কি দেখেন, দেখেন 2+6 মানে 6 ভোল্টের দুটো ব্যাটারি আছে, দেখে 4500 প্লাস 9000 এমপিআর ব্যাটারি, এবং রিচার্জেবল ব্যাটারি, এবং সব কিছু লেখা আছে। এবং 4টা এলইডি লাইট আছে এদিকের ভিতরে, এবং টিটলের সহ দিকে সব কিছু লেখা আছে। এবং কি আমরা প্রথম অবস্থায় চার্জিংটা দিতে হবে আপনার 12 থেকে 15 ঘন্টা চার্জ দিতে হবে প্রথম অবস্থায়। তারপরে তো আপনি যা চালাইবেন তার ডাবল চার্জ দিতে হবে। এবং কি আপনি যদি হাইতে চালান, একটানা হাইতে চালান, সেক্ষেত্রে আপনার 2.5 থেকে 3 ঘন্টা চলবে। একটানা দেখলে 2.5 ঘন্টা লেখা আছে, 2.5 থেকে 3 ঘন্টা। যদি মিডিয়ামে চালান থেকে 5 ঘন্টা চলবে, 5 ঘন্টা চলবে। এবং সে লোতে চালালে 10 ঘন্টা, এবং লাইট এলইডি লাইটে চলবে 60 ঘন্টা। খুবই সুন্দর খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব। আর দর্শকের ভিতরে দুটো কালার হয়, একটা বলে সাদা কালার আর একটা হলে আপনার মেরুন কালার, হোয়াইট এবং কি মেরুন, দুটো কালার হয় দর্শক। যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। দেখেন একটা কালার এবং কি একটা কালার, দুটো কালার দর্শক, যেটা ভালো লাগে আপনারা সেটাই নিতে পারবেন। এবং অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 16 ইঞ্চি চার্জার আর টেবিল ফ্যান, খুবই সুন্দর আরামদায়ক বাতাস এবং ঝড়ের মতো বাতাস হবে। এই দেখেন, এদিকে স্পিড কমার মানে সোলার প্যানেল, এই যেগুলো সোলার প্যানেল। এদিকে কারো বাসায় কারেন্ট না থাকে, সেক্ষেত্রে কারেন্ট না থাকে সেক্ষেত্রে আপনি সোলার থাকলে সোলারে চার্জ দিতে পারবেন। এটার ভিতরে গ্রামে যে কোনো জায়গায় নিয়ে চার্জ দিতে পারবেন। এবং কে দেন এলইডি লাইট, খুবই পাওয়ারফুল এবং শুধু আলো, অনেক আলো কিন্তু এটা এলইডি লাইটটায়। এবং কি ফ্যানের 80 স্পিড, হাই লো মিডল 3টে স্পিড। যদি আমি মিডিয়াম চালান 5 ঘন্টা চালাতে, একটা না 5 ঘন্টা চালাবে, মিডিয়ামে 5 ঘন্টা চালাতে পারবেন। এবং কি হাইতে চলবে আপনার 2.5 থেকে 3 ঘন্টা চলবে হাইতে। এবং কি দর্শক আর এই দেখেন, এই দেখেন খুবই পাওয়ার, এই দেখেন অনেক স্পিড, একদম ঝড়ের মতো বাতাস, কিন্তু অনেক ঝড়ের মতো বাতাস, এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো শব্দ হবে না, সাউন্ড হবে না, এবং অনেক বাতাস। এবং অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 16 ইঞ্চি চার্জার টেবিল ফ্যান, খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব। দর্শক খুবই সুন্দর একটি চার্জার টেবিল ফ্যান, এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন প্রোডাক্ট অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 16 ইঞ্চি চার্জার টেবিল ফ্যান, এই প্রথম বাজারে। এবং কি ডাবল ব্যাটারি এবং অনেক স্পিড, একদম সর্বোচ্চ হাই স্পিড। এবং কি হাই স্পিড মোটরটা কিন্তু অনেক হাই স্পিড, এবং 100% তামার মোটর কিন্তু। দেখেন স্পিড, দেখেন অনেক স্পিড দর্শক, একদম শীতল হয়ে যাবে। আপনি 10 মিনিট চালালে কিন্তু একদম ঠান্ডা হয়ে যাবে, শীতল, একদম শীতল। বাতাসটা কিন্তু খুবই ভালো একদম। আর কোয়ালিটি কিন্তু একদম হেভি কোয়ালিটি, একদম মজবুত, কিন্তু অনেক হেভি কোয়ালিটি। এবং কি ডাবল ব্যাটারি, এবং কি মোটর দেখেন, মোটরটা কিন্তু ডাবল ব্যাটারি,
তাহলে ওটা ওই ডাবল এবং খুবই সুন্দর এবং আনকমন, এবং কি ঘাটটা কিন্তু উঁচু নিচু করতে পারবেন। এই দেখেন, এটা কিন্তু বেয়ারিং সিস্টেম কিন্তু দেখে দেখেন, এবং কি এটা হলে আমরা ডানে বামে মুভিং করবে, কিন্তু এই সুইচটা কিন্তু ডানে বামে মুভিং করার জন্য, এবং মোটরটা কিন্তু 100% তামা কপারের মোটর, এবং কি সাউন্ডলেস এবং শক্তিশালী এবং পাওয়ারফুল একটি মোটর দর্শক। অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 16 ইঞ্চি চার্জিং টেবিল ফ্যান দর্শক। যারা ভালো মানের চার্জার টেবিল ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এটা কিনতে পারেন। এবং দীর্ঘমেয়াদী টেকসই টেবিল ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসের চার্জিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই ডিফেন্ডার ব্র্যান্ডের টেবিল ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায়, এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং কোম্পানি তরফ থেকে আপনার 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, যে কোনো সময় 5 বছরের ভিতরে আপনার ফ্রি সার্ভিসিং 5 বছর দর্শক। আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টি সহকারে এবং সাশ্রয় মূল্য দর্শকের প্রেশার রাখবো অনলি 4800 টাকা, মাত্র 4800 টাকা। এবং অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 16 ইঞ্চি ডাবল ব্যাটারি চার্জার টেবিল ফ্যান মাত্র 5800 টাকায়। খুবই সুন্দর দর্শকে দেখেন, একদম নতুনত্ব। আর দর্শক আমার ভিডিও দেখতে ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি দর্শক।